গাইস ট্রেন কোথা থেকে এলো? এত কাঁপছে কেন গোটা প্ল্যাটফর্মটা? আজকে আমি আছি বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে একটা ভুতুরে রেলওয়ে স্টেশন। হাজার বছরের পরিত্যক্ত একটা ভুতুরে রেলওয়ে স্টেশনে আমাদের সাথে এরকম ঘটনা ঘটবে আমরা তো ভাবতেই পারি। আর গাইস এই স্টেশনের মধ্যে রাত 12টার পর আমাদের সাথে কিরকম ঘটনা ঘটে আজকে সেটাই তোমাদের দেখাবো। আর এই স্টেশনের নাম তো তোমরা অবশ্যই জানো, লারা জংশন। লারা জংশন গাইস একটা ভয়ঙ্কর রেলওয়ে স্টেশন। আমার লাইফে গাইস প্রথমবার এরকম রেলওয়ে স্টেশনে এসেছি। আর সবার প্রথম আমরা রেলের ভিতরে প্রবেশ করব। আর গাইস আজকে ট্রেনের অপেক্ষা করব, দেখবো কি আসলে এই পুরোনো রেলওয়ে স্টেশনে কোনো ট্রেন কি আসে। আর শুনেছি এই রেলওয়ে স্টেশনে নাকি 50টা মানুষ আত্মহত্যা করেছিল। আর শুনেছি এই রেলওয়ে স্টেশনে গাইস রাত 12টার পরে একটা ট্রেন আসে, আর সেই ট্রেনটা গাইস সবাইকে নিয়ে চলে। আর গাইস আরেকটা কথা শুনেছি এই ট্রেনের দিকে কেউ তাকালে নাকি তার চোখ অন্ধ হয়ে যায়। তো আজকে আমরা দেখবো, অপেক্ষা করবো ট্রেনের। আর গাইস এই স্টেশনটাতে গাইস একটাও মানুষ দেখা যাচ্ছে না, কারণ গাইস মানুষ তো দূরে থাক গাইস, একটা কীট পতঙ্গ নাই। আমি কি পারবো এখানে সারা রাত কাটাতে এই স্টেশনটাতে? আর আসলে কি আমাকেও নিয়ে চলে যাবে এই ট্রেনটা? সেটা দেখতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, খুবই এনজয় হবে। এখন বাজে 6টা, আর কিছুক্ষণ পর আমাদের সন্ধে লাগবে। আর আমরা সেই ট্রেনের অপেক্ষা করবো যেই ট্রেনে গাইস শুনেছি অনেক আত্মা গাইস। শুনেছি এই রেলওয়ে স্টেশনে গাইস রাত 12টার পর অদ্ভুত আওয়াজ শোনা যায়। আর গাইস তোমরা সোশ্যাল মিডিয়াতে তো মুভিতে অনেক রকম ভূতের সিন দেখেছো, তো আজকে তোমাদের রিয়েলি দেখাবো আমি আজকে ভূতের সিন। আর গাইস শুনেছি রাত 12টার পর একটা ট্রেন আসে, আর সেই ট্রেনটা গাইস সবাইকে নিয়ে যায়। তো আজকে দেখবো আমাকে কি ওই ট্রেনটা নিয়ে যায়। আর গাইস এই স্টেশনের মধ্যে আমাদের সাথে কিরকম ঘটনা ঘটবে আমি গাইস নিজেও জানি না, কারণ গাইস আমি আজকে একাই ভিডিও করতে এসেছি, কারণ আমার বন্ধুরা কেউ ছিল না। তোমাদের মনে এতটা পড়াশোনা জাগতে পারে কারণ গাইস তুমি ভিডিওতে কেন ভয়েস দাও নাই? কারণ গাইস এই ভিডিও তো ভয়েস তো দূরে থাক গাইস, আমাকে এতটা ভয় লাগছিল স্টেশনের ভেতরে, যা গাইস ভয়েস দিতে পারিনি। আর গাইস দূর থেকে গাইস কোনো ট্রেন তো দূরে থাক গাইস, একটা পাখি পর্যন্ত নাই এই স্টেশনে গাইস। সামনে একটা বাথরুম আছে, তো বাথরুমের ভেতরে আমি ঢুকবো। তো গাইস দেখতে পাচ্ছ বাথরুম, এটা একটা বাথরুম। আর খুবই ভয় লাগছে আমাকে বাথরুমের ভিতরে, তো বেশিক্ষণ থাকবো না, একটু হিসু লেগেছে তো হিসুটা করে নেবো এই বাথরুমের মধ্যে। মনে হচ্ছে একটা পোকা মাকড়ও নাই গাইস এই স্টেশনে গাইস, এতটা ভয় লাগছে এই স্টেশনে, মানে আমি তোমাদের কি বলবো। আর এটা হচ্ছে গাইস এই স্টেশন, এই স্টেশনে গাইস অনেক গল্প তোমাদেরকে শুনিয়েছিলাম আমি। আমি একটু সিঁড়ির উপর দিকে যাব, আসলে কি দেখবো এই সিঁড়ির উপর দিকে বা কোনো আত্মা বা কেউ। ভাই এখানটা লড়লো না ভাই, সিঁড়িটা লড়ছে গাইস, ঠিক আছে সিঁড়িটা কোথায় লড়ছে সত্যি ভাই, মনে হচ্ছে এখানে আত্মা আছে। রিয়েলি গাইস এখানে মনে হচ্ছে আত্মা আছে। অদ্ভুত স্টেশন গাইস, একদম অদ্ভুত স্টেশন গাইস, এটা খুবই অদ্ভুত স্টেশন। হবে গাইস এখানটাতে এতটা মনে হলো আমাকে নিচের দিকে ফেলে দিচ্ছে আমার পাটা। রিয়েলি গাইস এখানে খুবই ভয় লেগে গেল আমাকে। বেশ যাই হোক, আমি একটু সামনের দিকে যাব। আর এই রেলওয়ে স্টেশনটা গাইস 25 বছরের একটা পুরোনো রেলওয়ে স্টেশন বলতে পারো তোমরা, কারণ গাইস এই রেলওয়ে স্টেশনে গাইস দুজন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে গাইস এই রেলওয়ে স্টেশনটা এখন বন্ধ হয়ে আছে। তো এই রেলওয়ে স্টেশনে এখন কেউ আসে না। আর এদিকে একটা কে আছে, নিষিদ্ধ করা আছে গাইস, দেখতে পাচ্ছ একটা কি বোর্ড আছে, আমি বুঝতে পারছি না, কিন্তু নিষিদ্ধ করা দিয়েছে, মানা আছে গাইস, ঠিক আছে, কারণ যে কোনো টাইমে এখানে ভেঙে যেতে পারে। তো গাইস আমি ওখান থেকে নেমে গেলাম, কারণ গাইস ওখানে আমাকে মনে হলো ওটা ভেঙে পড়ে যাবো আমি, এতটা মানে ভয় লেগে গেল। স্টেশনটা খুবই পুরোনো স্টেশন, বুঝতেই পারছো, এদিকে ঝুপ জঙ্গল, পুরো মানে অবস্থা খারাপ আছে এই স্টেশনটা। আসলে একটা মানুষ নাই ভাই, একটা পোকা মাকড় এখানে আওয়াজ দেয় না ভাই, কি করে বসবাস করে সেটাই আমি ভাবছি। তো আমি তো গাইস সবার প্রথম আমরা একটা প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করি। আর প্ল্যাটফর্মটা দেখছো গাইস তালা লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ সামনে তালা লাগানো আছে প্ল্যাটফর্মটা। আর গাইস এই স্টেশনটা গাইস খুবই ভয়ঙ্কর স্টেশন বলা যাবে। তো এখন বাজে 6:30, প্রায় 6:30 বাজে, আর একটু পর সন্ধে লাগবে। তো আমরা অপেক্ষা করবো ট্রেনের জন্য গাইস, কখন ট্রেনটা আসে। আর খুবই ভয় লাগছে কারণ এই স্টেশনে গাইস আমি একা না, পাশে একটা লোক ছিল। সে গাইস ট্রেন চলে আসছে গাইস ট্রেন চলে আসছে, দেখা যাক কি হয়। আমার পুরোটা কাঁপছে কেন গাইস গোটা স্টেশনটা কাঁপছে গাইস, কি করবো এখন গাইস, পুরো কাঁপছে গাইস, আমি চোখটা মুঞ্জে আছি গাইস, ঠিক আছে পুরো কাঁপছে গাইস, ঠিক আছে
কি করা যাবে গাইস? গাইস এখান থেকে পালিয়ে যাওয়াটাই বেটার গাইস, ঠিক আছে? তো গাইস স্টেশনটা গোটাই কাঁপছে গাইস, সত্যি গাইস এটা একটা ভুতুরে রেলওয়ে স্টেশন। তোমরা যদি আসো তাহলে ভুলেও আসো না গাইস এই স্টেশনে। তো গাইস আমি স্টেশন থেকে পালিয়ে এলাম, কারণ গাইস ওই স্টেশনটা খুব ভয়ঙ্কর স্টেশন ছিল, আর তোমাদের আজকে রিয়েলি ভিডিও দেখালাম। আর গাইস স্টেশনটা এতটা কাঁপছিল যা গাইস আমি মোবাইলটা ভিডিও করতে পারিনি ভালো করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক।